আমি আজকে এগ ড্রপ চিকেন স্যুপ বানানো দেখাবো। এগ ড্রপ চিকেন স্যুপ বানাতে আমার যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে তা হলো ডিম 4টি নিয়েছি, চিকেন ব্রেস্ট 2টি নিয়েছি, আদা নিয়েছি, রসুন কুচি নিয়েছি, গোলমরিচ নিয়েছি, নিয়েছি, সয়া সস নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, বাটার নিয়েছি। আমি একটি ফ্রাই প্যানে বাটার নিয়ে নিয়েছি। দেখুন বাটারটা এভাবে গলিয়ে নিতে হবে। আপনারা বাটারের পরিবর্তে ঘি বা অলিভ অয়েল ইউজ করতে পারেন। আমি বাটারটার মধ্যে আমার চিকেন ব্রেস্টটা দিয়ে দিচ্ছি। চিকেন ব্রেস্টটাকে কিন্তু আগে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এই এক সাইড যখন লাল হবে তখন আরেক সাইড করে লাল করে নেব, এভাবে ভেজে নেব চিকেনটাকে। দেখুন আমার চিকেনটা লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আদা দিয়ে দিব, আদা কুচি দিয়ে দিব, রসুন কুচি দিয়ে দিব, রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, আর 1 লিটার পরিমাণ গরম পানি দিয়ে দিব। এটা আমি 20 থেকে 25 মিনিট সিদ্ধ করব। ডিমগুলোকে এখন ফেটিয়ে নিচ্ছি, খুব ভালো মতো ভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি খুব সুন্দরভাবে ডিমটা ফেটিয়ে নিয়েছি। আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এর মধ্যে আমি 1 চা চামচ গোলমরিচ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আমি মিক্স করে নেব। এখন আমি কর্নফ্লাওয়ারটাকে গোলমরিচ এবং পানির সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। বিশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি মুরগির মাংস এবং সব কিছুই আমি তুলে ফেলবো, তবে মুরগির মাংসটাকে আমি চপ করে নিব, আমি মুরগির মাংসটাকে ফেলবো না। এখন এর মধ্যে যে আদা রসুন এবং কাঁচামরিচ আছে এগুলোকে আমি একটু ছেঁকে নেব। দেখুন আমার চিকেন স্টকটা রেডি। এখন এর মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। জাস্ট এটার মধ্যে একটু যখন মানে জালটা চলে আসবে তখনই মনে করবেন যে হয়ে গিয়েছে। দেখুন আমার চিকেনের থিকনেসটা ঠিক এরকম হয়েছে। এই অবস্থায় আমি আমার বিট করা ডিমটা ঠিক এভাবে দিয়ে দেব।
এখন আমি আমার মুরগির মাংসটা এই স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্স করে নিব। লাস্টে সয়া সসটা দিব। দেখুন আমার এগ ড্রপ স্যুপ রেডি, চিকেন স্যুপ রেডি। এখন আমি প্লেটিং করব। আমার এগ ড্রপ চিকেন স্যুপ হয়ে গিয়েছে। এটা খুবই সিম্পল রেসিপি। যদি আমার স্যুপটা ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। স্টে ওয়েল, থ্যাংক ইউ।